আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি লো প্রাইসের পক্ষ থেকে। আজকে আমরা আফিফা ইনকিউবেটরে চলে এসেছি। দর্শক, আফিফা ইনকিউবেটরে আজকে একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। মূলত সামনে শীতের সময়, এই সময়টাতে আর্দ্রতা নিয়ে আমরা আসলে ভীষণভাবে সবাই বিপদে পড়ে যায়। বিশেষ করে যারা ত্বক সম্পর্কে সচেতন তাদের ক্ষেত্রে একটি বড় সমস্যা হচ্ছে আর্দ্রতা কমে যাওয়াতে তাদের ত্বকে শুষ্কতা চলে আসে এবং সেই ক্ষেত্রে তাদের বিভিন্ন ধরনের লোশন এবং ক্রিম ব্যবহার করতে হয়। কিন্তু আমরা সাধারণত যারা খামারের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে যে জিনিসটি করতে হয় সেটা হচ্ছে আর্দ্রতা না বাড়লে সেই ক্ষেত্রে হিউমিডিফিকেশনের যদি পুরোপুরি সহযোগিতা না থাকে ডিমগুলো ফুটে বের হতে অনেক সমস্যা হয়। ইভেন অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলো অতিরিক্ত ঠান্ডায় তাদের আর্দ্রতা এতটাই কমে যায় যে তাদের প্রচুর পরিমাণে তৃষ্ণার্ত হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের হিউমিডিফায়ারগুলো ব্যবহার করতে পারেন। তো আমরা আজকে মিয়াকো ব্র্যান্ডের একটি 8 লিটারের হিউমিডিফায়ার আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এটি একাধারে আপনি খামারেও ব্যবহার করতে পারবেন এবং আপনার ঘরে ব্যক্তিগত ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু এই হিউমিডিফায়ারটি আপনাকে অত্যন্ত চমৎকার সহযোগিতা করবে। তো আসুন এই হিউমিডিফায়ারটি কিভাবে পরিচালনা করতে হয়, কতটুকু সহযোগিতা করে, পুরো বিষয়টি আপনাদের সামনে আমরা এখন তুলে ধরছি। দেখতে চমৎকার এই 8 লিটারের এই মিয়াকো ব্র্যান্ডের হিউমিডিফায়ারটি কি আছে দর্শক, আসুন আমরা আপনাদেরকে নিয়ে আনবক্সিং করি। দর্শক, এখানে আমরা যে সাপোর্টগুলো পাবো সেগুলো যদি আপনাদের সামনে পুরোটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা দেখতে পাবো এখানে অত্যন্ত চমৎকার সুদৃশ্য একটি হিউমিডিফায়ার। দর্শক, এই হিউমিডিফায়ারটি আমরা প্লাস্টিকের একটি পলিব্যাগে পলিনেশন করা আছে। এটি থেকে আমরা পুরো হিউমিডিফায়ারটি আপনাদের সামনে বের করে দেখানোর চেষ্টা করছি। এই হিউমিডিফায়ারটিতে একটি প্লাস্টিকের চমৎকার বডি আছে এবং একই সাথে একটি অ্যাকচুয়েটর দেওয়া আছে। এই অ্যাকচুয়েটরটি ওপরে প্লেস করার জন্য মূলত আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যেদিকে এই অ্যাকচুয়েটরটি প্রেস করে আপনি ঘোরাবেন সেদিকেই হিউমিডিফায়ারের হিউমিডিটি যেটা তৈরি হবে সে বাষ্পগুলো বেরিয়ে সেদিকেই যাবে। তো অ্যাকচুয়েটরটির কাজ আমরা বোঝানোর খুব বেশি কিছু নেই, সেই ক্ষেত্রে আপনাদের সামনে এই বিষয়গুলো প্রথমেই দেখিয়ে দিলাম। তো এখানে আসলে নান্দনিক একটি চমৎকার হিউমিডিফায়ার মিয়াকো ব্র্যান্ডের আপনাদের সামনে আছে। এখানে একটি নব দেওয়া আছে, এই নবটির মাধ্যমে আপনি হিউমিডিফায়ারের হিউমিডিফিকেশন বাড়াতে এবং কমাতে পারবেন। দর্শক, এখানে 8 লিটারের যে পানির কন্টেনারটির কথা বলা হয়েছে, এই পানির কন্টেনারটির উপরের দিকে একটি হোল আছে। মূলত এই হোলটি হচ্ছে শুধু বাষ্প বেরিয়ে যাবার জন্য। দর্শক, কখনোই আপনি ভুলক্রমে এখান দিয়ে পানি ঢোকাবেন না। দর্শক, এখানে দেখুন নিচ দিয়ে এই ছিদ্রপথ দিয়ে, অর্থাৎ আমরা এখানে যে হিউমিডিফায়ারের হিউমিডিফিকেশন করার জন্য সুযোগ আছে সেটির মাঝখানে একটি পোর্সেলিনের সাপোর্ট দেওয়া আছে, যেখান থেকে আসলে হিউমিডিফায়ারের হিউমিডিটিতে তৈরি হবে এবং মাঝখানের এই পথ দিয়ে সেই হিউমিডিটি বেরিয়ে যাবে উপরের পথ দিয়ে। এই জন্য আমরা এখান দিয়ে কখনোই পানি ঢালবো না। তাহলে এইখানে পানি প্রবেশ করবে কোথা দিয়ে? দর্শক, খুবই সহজ। এখানে পানি প্রবেশ করার জন্য এই চেম্বারটিতে একটি ক্যাপ দেওয়া আছে। এই ক্যাপটিকে আপনি বাম দিকে টুইস্ট করলেই আপনি দেখবেন এটি খুলে আসবে। এখানে একটি সাপোর্ট দেওয়া আছে, যে সাপোর্টের কারণে এটি যখন আমরা লাগাবো চাপ দিয়ে ডান দিকে মোচড় দিয়ে, তখন এটি পুরোপুরি পানিরোধী হয়ে যাবে। এখান থেকে পানিটি কোনোভাবেই পড়বে না। নিচে একটি স্প্রিংয়ের নজল দেওয়া আছে, আপনারা খুব ভালো করে দেখেন। এখানে চাপ দিলে এই নজলটি ওপরের দিকে ভেতরের অংশ আপনার ভেতর দিকে উঠবে। এই পুরো প্রক্রিয়াটি নিচে এখানে কন্ট্রোলিং সাপোর্ট দেওয়া আছে। যতটুকু প্রয়োজন হবে ততটুকু এখানে চাপ পড়লে এখান থেকে বাতাস এবং পানি দুটোই ভেতর থেকে নিচের চেম্বারে চলে আসবে এবং নিচের চেম্বারে যে সিলিকনটি আছে হিটারটি, সেটির থেকে মূলত আর্দ্রতা তৈরি হবে। তো আমরা এই আর্দ্রতা তৈরি করার জন্য এখানে পুরো পোর্শনটি অটোমেটিক কন্ডিশনে দেওয়া আছে, যেহেতু আপনার এখানে একটি নব দেওয়া আছে। এই নবটি নিয়ন্ত্রণ করবে কতটুকু হিট হওয়া দরকার এবং কতটুকু আর্দ্রতা প্রয়োজন। যতটুকু আর্দ্রতা এইখানে সেট করে দিবেন আপনি, সেটা অনুযায়ী বাতাসে আর্দ্রতা তৈরি করার পরে অটোমেটিক্যালি সে এখানে একটি সেন্সর দেওয়া আছে, সেই সেন্সর সেন্স করবে এবং তার আর্দ্রতা হয়ে যাওয়ার সাথে সাথেই সে এই আর্দ্রতা তৈরি করা বন্ধ করে দিবে। তো দর্শক, আমরা পুরো প্রসিডিউরটি আপনাদেরকে একবার করে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি একটু লম্বা হতে পারে। এখানে এই নবটি আমরা বাম দিকে মোচড় দিলেই আমাদের এটি খুলে যাবে। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র আমাদের যে পানি আছে সেই পানিটিকে আমরা সরাসরি এই
ছিদ্রপথ দিয়ে আমরা ভেতরের দিকে ঢেলে দেব। দর্শক খেয়াল করবেন, এখান দিয়ে পানি ঢাললে কিন্তু কোনো পানি বেরিয়ে পড়ে যাবে না এবং পুরো পানিটি আমরা এখানে ঢেলে দিলাম। এখানে মূলত আপাতত আমরা লিটার খানেক পানি নিয়েছি দর্শক আপনাদের দেখানোর উদ্দেশ্যে, এবং আমরা এই নবটিকে সুন্দরভাবে আটকে দেব। আটকে দেওয়ার পরে দর্শক এখান থেকে আমরা যখন এটিকে খুলে ঘুরিয়ে দেব তখন কিন্তু কোনো পানি ড্রপিং হবে না। দর্শক আপনারা খুব ভালো করে দেখুন, এখানে কিন্তু কোনোভাবেই কোনো পানি ড্রপিং হবে না। আমরা যে পরিমাণ পানি দিই না কেন এই পানিটি এখান দিয়ে কোনোভাবে বের হবে না, যদি না আমরা এই নবটিকে কোনোভাবে চাপ দেই। সেই ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে শুধুমাত্র এই নবটিকে চাপ দিলে বের হবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই হিউমিডিফিকেশনে আমরা যে পোর্শনটিতে এখানে বসা দরকার সেটিকে আমরা আস্তে করে ছেড়ে দিলেই এই অংশটি বসে যাবে, এবং যতটুকু পানি প্রয়োজন নিচে চেম্বারে কিন্তু সরাসরি চেম্বারটি নিয়ে নিচ্ছে। এটা আপনারা সরাসরি সামনেই দেখতে পাচ্ছেন। এখন আমাদের যে মূল কাজটি সেটি হচ্ছে আমাদের হিউমিডিফায়ারটিতে আমরা একটি 2 পিন প্লাগে এখন কানেক্ট করে দিব। আমাদের পানি দেওয়ার কাজটি শেষ। আমরা অলরেডি 2 পিন প্লাগে আমাদের এই প্লাগটিও করে নিয়েছি। পেছনে একটি স্মার্ট সুইচ আছে, যে সুইচটি আমরা এখান থেকে অন করে দিলেই দর্শক এখান থেকে হিউমিডিফিকেশন স্টার্ট হয়ে যাবে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আসলে চমৎকার একটি হিউমিডিটি কন্ট্রোল এখান থেকে হচ্ছে, এবং কি পরিমাণ সাপোর্ট আপনারা পাচ্ছেন। আপনারা যদি খুব ক্লোজ লুকে দেখেন তাহলে ভেতরের দিকে দেখতে পাবেন যে পানি কিভাবে আসলে বাষ্প হচ্ছে। এই বাষ্প হওয়ার ধরনটি আসলে অত্যন্ত চমৎকার, এবং এক্ষেত্রে কোনোভাবেই চারদিকে পানি ছড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং অ্যাকচুয়েটরটা দিয়ে আমরা চাইলে যে দিকে প্রয়োজন সেদিকে আমরা বাষ্পটিকে ঘুরিয়ে আমাদের বাষ্পগুলোকে আমরা পৌঁছে দিতে পারবো। এক্ষেত্রে কিন্তু চমৎকার একটি ব্যবস্থাপনা দেওয়া আছে। পাশাপাশি দর্শক এখানে যেহেতু আমাদের বাষ্পটি এখন পরিমাণে কম হচ্ছে, আমরা চাইলে এই বাষ্পটির পরিমাণ আরও বৃদ্ধি করতে পারি। এতে করে আমাদের ঘরে অতি অল্প সময়ে কিন্তু বাষ্প তৈরি হয়ে একটি চমৎকার আবহ তৈরি হবে। আমরা এই পুরো পরিবেশটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এবং দর্শক আপনারা আসলে দেখতেই পাচ্ছেন যে হিউমিডিফিকেশনের ক্ষেত্রে এই ধরনের একটি হিউমিডিফায়ার আপনার ঘরকে কত দ্রুত আর্দ্র করে তুলতে পারে। এই বিষয়টি পুরোপুরি আপনাদের চোখের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের এখানে হিউমিডিফিকেশনের যে বিষয়গুলো ঘরের ভেতরে প্রয়োজন সেটি আপনারা ব্যবহার করলে শীতের দিনে, বিশেষ করে সামনে যে শুষ্কতার সময়টা চলে আসছে সেই সময়টিতে আপনি আপনার আর্দ্রতার সাপোর্ট পাবেন। এছাড়াও কেউ যদি আসলে এটি কোনো ইনকিউবেটরের ভেতরে এটি স্থাপন করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু চমৎকার একটি ব্যবস্থাপনা এর মাধ্যমে কিন্তু আপনি কন্টিনিউ করতে পারবেন। সাধারণত ইনকিউবেটরের ভেতরে যারা স্মার্টলি বড় ইনকিউবেটরের ভেতরে আর্দ্রতার জন্য বিভিন্ন ধরনের হিউমিডিফায়ার ব্যবহার করেন, সেই হিউমিডিফায়ারগুলো খুব দ্রুত সময়ের মধ্যে অনেক ক্ষেত্রেই নষ্ট হয়ে যায়। এর পেছনে বিশেষ কিছু কারণ রয়েছে। সেক্ষেত্রে যে কাজটি আমাদের করণীয় সেটি হচ্ছে সরাসরি আমাদের এই ধরনের একটি স্মার্ট ইন্টেলিজেন্ট হিউমিডিফায়ার ব্যবহার করে আমরা আর্দ্রতাকে সবসময় সুনির্দিষ্ট অবস্থানে রাখতে পারি। এক্ষেত্রে আমাদের কন্ট্রোলারটি যেমন আমাদেরকে সহযোগিতা করবে, সে একইভাবে মিয়াকো নিজস্ব কন্ট্রোলারটিকেও আমাদের এখানে আর্দ্রতা তৈরি করার ক্ষেত্রে এবং আর্দ্রতা বিভিন্ন দিকে ছড়িয়ে দেওয়ার জন্য অত্যন্ত চমৎকার কাজ করবে। তো দর্শক আসলে এই পুরো প্রসিডিউরটার জন্য আমরা আপনাদেরকে জানাচ্ছি যে হাউস হোল্ড ইউজের জন্য এবং ইনকিউবেশনের জন্য দুটো দিক থেকে আপনি মিয়াকোর এই ইনকিউবেটরটি ইন্টেলিজেন্ট হিউমিডিফায়ারটি ব্যবহার করে চমৎকার একটি সাপোর্ট তৈরি করতে পারবেন। তো আসুন দর্শক, আসলে লো প্রাইসের পক্ষ থেকে আফিফা ইনকিউবেটর যে বিষয়টি আমাদেরকে জানিয়েছে এটির নাম। সবারই যে বিষয়গুলো নিয়ে এতক্ষণ প্রশ্ন ছিল মনে মনে, সেই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করছি। শীতের প্রাককালে আফিফা ইনকিউবেটর আপনাদের জন্য এই চমৎকার গ্যাজেটটি মাত্র 4000 টাকায় আপনাদের হাতে তুলে দিচ্ছে। তো দর্শক আর দেরি নয়, সামনে যেহেতু শীত চলেই এসেছে এবং আর্দ্রতার বিষয়টি এখনই স্পর্শকাতরতা চলে এসেছে, তো আপনারা কোনোভাবেই আর দেরি না করে সরাসরি এই মিয়াকো ইন্টেলিজেন্ট হিউমিডিফায়ারটি আপনার নিজের ঘরে নিয়ে যাওয়ার জন্য সরাসরি আফিফা ইনকিউবেটরে চলে আসতে পারেন, অথবা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে কুরিয়ার সার্ভিসকে ব্যবহার করে আপনারা এই পণ্যটি আপনাদের ঘরে নিয়ে যেতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হবে। যদি ইনফরমেটিভ হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ধরনের মূল্যবান তথ্যগুলো অন্য সকল দর্শক পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ ধরনের অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।